হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি চলে এসেছি আজকে একটা মিশো ড্রেস হল নিয়ে। আর খুবই চিপ প্রাইসে আমি তোমাদের এমন অনেক ড্রেস দেখাবো যেগুলো মিশোতে অ্যাভেলেবেল আছে, আর আমি সেগুলোর লিঙ্কও তোমাদের প্রোভাইড করব নিচের ডেসক্রিপশন বক্সে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর দেখো, এতগুলো পার্সেল আমার কাছে আছে, আরও আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ যেমন আমি এগুলো ওপেন করে নিয়েছি। আমি বেশ কিছু পার্সেল ওপেন করে নিয়েছি, কারণ এখন অনেক স্ক্যাম হচ্ছে, আমি অনেক ভিডিওতে দেখছি। তো আমি কিছু পার্সেল এখন ডেলিভারি ম্যানের সামনেই ওপেন করে নিয়েছি। তাহলে আমি ডেলিভারি ম্যানের সামনে ওপেন করে চেক করে নিয়েছি, স্ক্যাম যাতে না হতে পারে। তো তোমরাও এটা করতেই পারো, কারণ মিশোতে কিন্তু খুবই চিপ প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়, তাই জন্য অনেক সময় স্ক্যাম হয়ে থাকে অনেকের সাথে। আমি অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখেছি, তাদের সাথেও স্ক্যাম হয়েছে, তো আমার সাথে তো হতেই পারে। তো প্লিজ ডু চেক। হচ্ছে এই ড্রেসটা, এই যে ওয়ান পিসটা, আমি এটার ফটো কিন্তু সাইডে স্ক্রিনশট মেনশন করে দেবো, আর তাতে প্রাইসটাও দিয়ে দেবো। এটা দেখো, ওয়ার্ক করা আছে, এইখানে কিন্তু গার্ডার দেওয়া আছে এই বুকের কাছটায়। আর এটা কিন্তু সামনে পিছনে পুরো সেম ডিজাইন আছে, তুমি যেদিকে খুশি পরতে পারো। আর হাতাটা দেখো ঠিক এতটা আছে, আর এখানটা পাফ করা, আর হাতার একদম শেষটায় গার্ডার দেওয়া আছে। দুটো হাতায় সেম কাজ করা আছে। আর কাপড়টা হচ্ছে জর্জেটের। আর আমি স্মল সাইজ অর্ডার করেছিলাম, স্মল সাইজই এসছে। সাইজটা যদিও এখানে লেখা নেই, এটার প্যাকেটটায় লেখা ছিল, আমি সেটা ফেলে দিয়েছি। কারণ জানো আমরা বাঙালি বস, আমাদের মা ঘরে ওই প্যাকেট অ্যালাউ করে না, কারণ প্যাকেটটা অনেক জায়গা থেকে ঘুরে আসে। তো মা বলে যে প্যাকেটটা আগে ফেলে দিতে। তো প্যাকেটটা ফেলে দেওয়ার পরে শুধু এটাই পড়েছিল। তো এটার প্রাইসটা আমি সাইডে মেনশন করে দেবো। আর এটা পরে কেমন লাগছে চলো দেখিয়ে দিই। ড্রেসটা কিন্তু আমার ভালোই লেগেছে, তোমরা অবশ্যই চাইলে নিতে পারো। এটা কিন্তু ছোট বড় সবাই পরতে পারে। তোমরা দেখলে এই ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর কাপড়টা একটু পাতলা মেটেরিয়ালের আছে, ভেতরে আরও একটা কাপড় দেওয়া আছে, তো তোমাদের কোনো অসুবিধা নেই। আর এটা ঠিক নি পর্যন্ত হবে। তো চলো নেক্সট পার্সেলে যাওয়া যাক। আছে আমাদের কাছে এইটা, এই কালারটা কিন্তু আমার খুবই ফেভারিট, তোমাদেরও কার কার সব অবশ্যই জানিও। আর এটার দেখো সামনে কিন্তু এগুলো সব সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু হাতে কাজ করা অবশ্যই বোঝা যাচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট ফুল আঁকা টবের মধ্যে, এগুলো কিন্তু সব সুতোর কাজ করা। আর এইখানে একটা ডিজাইন আছে, আর এখানে আছে দুটো ফিতে বাঁধার জন্য বুকের কাছটায়। আর হাতায় সেমন কোনো ডিজাইন নেই, এই শেষটাতে এরকম ডিজাইন আছে বর্ডার করা। আর সেম নিচেও আছে, একদম সেম ডিজাইন নিচে একদম আছে। আর এটা আমি সাইজ অর্ডার দিয়েছিলাম মিডিয়াম, এটা মিডিয়ামই এসছে, একদম ঠিক আছে। আর প্রাইস আর স্ক্রিনশট আমি সাইডে অ্যাটাচ করে দেব। তো চলো এটা পরে আমাকে কেমন লাগছে দেখিয়ে দিই। আর তার আগে বলে দিই, এটা কিন্তু রেয়ন কাপড়ের, খুব সুন্দর মেটেরিয়াল, একদম সুতির মতো। তুমি গরমেও চাইলে পরতে পারো, শীতেও পরতে পারো, যখন খুশি পরতে পারো। গরমে কিন্তু পরলে তোমার কোনো অসুবিধা হবে না। তো চলো দেখিয়ে দিই পরে কেমন লাগছে। এটা কিন্তু লং ছিল, আর মেটেরিয়ালটা খুবই সফট ছিল। এটা কিন্তু পরতে খুবই কমফোর্টেবল, সবাই নিতে পারো এটা। তো তোমরা দেখতেই পেলে এটা কত কমফোর্টেবল ছিল। তোমরাও চাইলে এটা পারচেস করতেই পারো, অ্যাবসলিউটলি গো ফর ইট। গরমে কিন্তু এটা খুবই কাজে দেবে, কিচ্ছু মনেই হবে না, কোনো গরমই লাগবে না, যতই সেটা হোক ফুল হাতা। আমরা যাবো নেক্সট পার্সেলের দিকে। নেক্সট আছে আমাদের কাছে পিঙ্ক, আবার পিঙ্ক। হ্যাঁ, ওটা ছিল বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে ডিপ পিঙ্ক। এই ড্রেসটাও কিন্তু লং, আগেরটার মতনই সেম গলার কাছে, মানে গলাটা আর কি সেমই আছে, কিন্তু সামনে এটার কোনো আলাদা করে ফিতে বা কোনো কিছু দেওয়া নেই, এরকম ডিজাইন করা পুরো ড্রেসটাতেই। এটাও লং, এটার সাইড দিয়ে দুখানা ফিতে দেওয়া আছে কোমরে। আর হাতাও সেম 3/4 হাতা। আর এটাও আমি দিয়েছিলাম এম সাইজ অর্ডার, আর এমই এসছে। তো চলো এটাও পরে দেখিয়ে দিই। আর হ্যাঁ, এটাও কিন্তু রেয়ন কাপড়ের, এটাও তোমরা গরমে পরতেই পারো, কোনো সমস্যা নেই। আমি নিজে পরে দেখাবো তোমাদের, চলো দেখিয়ে দিই কেমন লাগেছে। এই ড্রেসের লেন্থটাও কিন্তু ফুল ছিল, আর এটাও রেয়ন কাপড়ের ছিল, খুবই কমফোর্টেবল। তো তোমরা দেখতেই পেলে এটাও কিন্তু আগের ড্রেসটার মতনই খুবই কমফোর্টেবল ছিল। এটাও কিন্তু পা অবধি পুরো লং, আর হাতাও সেম, গলাও সেম। ব্যাস গলার কাছে ফিতে নেই, ফিতেটা আছে কোমরের কাছে। আর কাপড়ও কিন্তু একদম সেম মেটেরিয়ালের। আর ওপরের ফেব্রিকগুলো একটু ধোয়ার পরে উঠে যেতে পারে, আমার মনে হলো ফেব্রিকগুলো আলগা বসানো। তো এই প্রাইসে তো গো ফর ইট, এই প্রাইসে এটা নেওয়াই যায়। তো চলো আমরা যাই নেক্সট পার্সেলের দিকে। নেক্সট একটা ছোট্টসা পার্সেল আছে, এটা ছিঁড়ে দেখি কি আছে। ওয়াও, দেখো এটাও কি সুন্দর, বুকের কাছটায় সুতির কাজ করা আছে, সরি সুতোর কাজ করা।
দেখো এটা কিন্তু অনেকটা কাজ করা আছে, পুরোটাই সুতোর কাজ করা। আর এই মেটেরিয়ালটাও কিন্তু রেয়ন কাপড়ের। আর এখানে দেখো এম অর্ডার দিয়েছিলাম আর এখানে এমই এসছে, তোমরা দেখতে পাচ্ছ তো। আর এখানে দেখো সেই ছোট ছোট তুলো রাখিগুলো হতো না, ছোটবেলায় পড়াতাম ভাই বোনদের, সেরকম দেখো ছোট্ট ছোট্ট হাতের মধ্যে দেওয়া বর্ডারে, দুটো হাতেই দেওয়া আছে এই দেখো। আর নিচেও সেম, ও মাই গড, নিচেও সেম এরকম দেওয়া পুরো বর্ডার দেখো। এটাও কিন্তু লং গাউনের মতনই। আর এই যে বুকের কাছে এই ঝুলগুলো দেওয়া। তো চলো এটাও পরে দেখিয়ে দিই, এটা কিন্তু আমি পরার জন্য খুবই এক্সাইটেড, কারণ এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। চলো পরে দেখিয়ে দিই তোমাদের। এই মেটেরিয়ালটাও কিন্তু খুবই ভালো ছিল, এটা পরতে আমার খুবই কমফোর্টেবল লেগেছে, তোমরা সবাই চাইলে নিতেই পারো। এই যে কটা দেখালাম এখনো অবধি, প্রত্যেকটা তোমরা গরমে ইভেন শীতেও পরতে পারবে, কোনো চাপ নেই। আমি নিজে পরে দেখাবো তোমাদের। আর কাপড়গুলো দুর্দান্ত, অ্যাফোর্ডেবল দামে তোমরা কিন্তু এগুলো নিতেই পারো। খুবই কম প্রাইসে মিশোতে এগুলো অ্যাভেলেবেল আছে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট পার্সেলে। আর আমাদের নেক্সট পার্সেলও আছে আবার একটা ছোট পার্সেল। চলো এটাকে আনবক্সিং করা যাক। খুব শক্ত পার্সেলটা, আনবক্সিং করা যাচ্ছে না, এত হার্ড। তো ফাইনালি আনবক্সিং করে ফেলেছি, আমি ড্রেসটাও বের করে ফেলেছি। দেখো এই পিঙ্কটা কিন্তু আবার আলাদা। তো আজকে দেখালাম 3 কালারের, মানে 3 ধরনের পিঙ্ক কালারের ড্রেস। এটাও কিন্তু গরমে খুব ইজিলি তোমরা পরতে পারবে। এটা কিন্তু স্লিভলেস। আর এটার সামনে দেখো কিরকম বোতাম দেওয়া আছে, কতগুলো 6টা বোতাম দেওয়া আছে। আর এখানে দেখো ফিতেও দেওয়া আছে। এটাও কিন্তু আমি এম সাইজে দিয়েছিলাম আর এম সাইজেই এসছে। এখানে সাইজটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এটাও কিন্তু লেন্থও আগেরগুলোর মতনই, পা অবধি পুরো লং। আর পুরো ড্রেসটাই এরকম ডিজাইন করা আছে। এগুলো কিন্তু সেমন একটা আলগা লাগছে না, এই ফেব্রিকগুলো কিন্তু থাকবে। এগুলো কিন্তু বেশ ভালোভাবে বসানো আছে, আর আমি যখন ভিডিও করি তখন এঁকে চিল্লাতে হবে। আর এখানে দেখো কি সুন্দর কুচি দেওয়া আছে। এই ফ্লেয়ারটা কিন্তু অনেক বড়, বেশ দেখো অনেক বড় ফ্লেয়ার আছে। তোমরা ঘুরলে যা সুন্দর লাগবে না, আমি এটা পরে অবশ্যই তোমাদের দেখাবো এখনই। আর এটা কিন্তু রেয়ন কাপড়ের, এটাও কিন্তু দারুণ। আর পাতলা আছে, দেখতে পাচ্ছ কতটা পাতলা। এটাও কিন্তু তোমরা গরম শীত দুটোতেই পরতে পারবে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এই ড্রেসটা তো আমি ডেলি ওয়্যার করতে চাই, আমার এত ভালো লেগেছে। এটা কিন্তু গরমে খুবই কমফোর্টেবল, এত অ্যাফোর্ডেবল দামে খুবই ভালো ভালো ড্রেস দিচ্ছে। আর তোমরা অবশ্যই কিন্তু এগুলো চেক করে নিও, খুবই অ্যাফোর্ডেবল দামে। আর সামনে তো সেল আছে, তোমরা নিতেই পারো। আর এটা কিন্তু অবশ্যই কোনো স্পন্সর ভিডিও নয়, তোমরা আমার প্রোফাইল, তোমরা তোমরা আমার চ্যানেল দেখলেই বুঝতে পারবে আমি এখনো অবধি সেই পজিশনে যাইনি। তো আমি জেনুইনলি তোমাদের রেকমেন্ড করছি, তোমরা অবশ্যই নিতে পারো এটা, গো ফর ইট। তো আমরা চলে যাবো আমাদের নেক্সট পার্সেলে। নেক্সট আমাদের আছে পার্পল। যারা বিটিএস ফ্যান আছে তারা অবশ্যই একটা পার্পল হার্ট কমেন্ট করে দিও। দেখো পার্পল, আর পার্পল মানে আমরা বুঝি বিটিএস। এখনই যত গাড়ি আসতে হচ্ছে। তো দেখো এটার স্লিভগুলো কি দারুণ পাফি পাফি। আর এইখানটায় দেখো গার্ডার দেওয়া হাতার শুরুতে, আর হাতার শেষেও এরকম গার্ডার দেওয়া আছে, দুটো হাতেই সেম। এই দেখো কি সুন্দর পাফি পাফি, এগুলো কিন্তু আমার দারুণ লাগে এরকম পরতে। আর এই দেখো বুকের কাছটায় কিন্তু পুরোটাই গার্ডার দেওয়া। আর নিচের ফ্লেয়ারটা এটা নিয়ে অবধি, ফার্স্ট যে ওয়ান পিসটা দেখালাম ঠিক সেটার মতো, আর নিচটা এরকমভাবে কুচি দেওয়া রয়েছে। চলো এটাও তোমাদের আমি পরিয়ে দেখিয়ে দিই। আর এটা কিন্তু মেটেরিয়ালটা খুবই আলাদা, জর্জেট মেটেরিয়াল লেখা ছিল, বাট আমি বুঝতে পারছি না এটা কি মেটেরিয়াল দিয়েছে। আমার খুব একটা মেটেরিয়ালটা ভালো লাগেনি, আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। এটার মেটেরিয়ালটা আমার খুব একটা ভালো লাগেনি, হাতাগুলো বেশ পাফি পাফি ছিল, তোমাদের বাজেট কম হলে এটা নিতে পারো। এটা পরতে খুব একটা কমফোর্টেবল আমার লাগেনি, তো এটাকে আমি 5/3 দিতে পারি, 3 বেশি হয়ে গেল। তো ক্লথ অনুযায়ী ক্লথটা মেটেরিয়ালটা একদমই ভালো নয়। তো তোমরা আরেকটু টাকা ইনভেস্ট করে একটু বেশি দামে ভালো জিনিস নিতেই পারো। কম বাজেট থাকলে এটা অবশ্যই নিতে পারো, কিন্তু আমি এটা রেকমেন্ড করব না, আমার এটা খুব একটা ভালো লাগেনি। আজকের জন্য ভিডিওটা এত দূরই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।